হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। তো আজকে আমরা আবার চলে এসেছি দারাজের একটি মিষ্টি বক্স নিয়ে। এটা হচ্ছে দারাজের 60 টাকা দামের মিষ্টি বক্স, বাট এটার নাম লেখা ছিল অল স্পেশাল আইটেম, যেটা অনলি 60 টাকায় আমরা অর্ডার করতে পারি দারাজের একটি সেলার থেকে। তো তাদের শপের নাম হচ্ছে অনলাইন শপিং গ্যাজেট সিটিজি। এটা একটি চট্টগ্রামের শপ, তো সেখান থেকে আমরা অর্ডার করি। তো তারা বলছিল অনেক বেশি টাকা মূল্যের প্রোডাক্টই দিবে, তো দেখা যাক আজকে আমরা কি পাই। আর তাছাড়াও আমাদের গ্রুপে এটা লিঙ্ক শেয়ার করা হয়েছিল ফেসবুক গ্রুপে, সেখান থেকে অনেকে অর্ডার করতে পারছে। তো আপনারা যদি ফেসবুক গ্রুপে জয়েন হতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। আর এখন আমরা এই প্যাকেটটি আনবক্সিং করব। তো এটার ভিতরে মূলত 60 টাকা দামের প্রোডাক্ট রয়েছে। তো 60 টাকায় আগে আমরা অনেক ধরনের মোবাইল স্ট্যান্ড পাইছি, আজকে মোবাইল স্ট্যান্ড না পাইলেই হয়েছে। তো দেখা যাক কি রয়েছে আমাদের 60 টাকার প্যাকেটের ভিতরে। এটা মিষ্টি প্যাকেট। সো আমরা বক্সটি প্যাকেটটি আনবক্সিং করে ফেলেছি। তো দেখা যাচ্ছে আমাদের কিছু প্রোডাক্ট রয়েছে। তো চলুন খুলে ফেলি কি রয়েছে। তো প্রথমেই দেখা যাচ্ছে একটি ইয়ারফোন রয়েছে। তো শুধু প্যাকেটের উপরে প্যাকেট আজকে জাস্ট। তো এটার মূল্য 50 টাকার মতো হবে, যেটা আমরা 60 টাকায় পাইছি। সাথে আরও একটি প্রোডাক্ট আছে। তো এটা দেখি এটা কি দিছে আমাদেরকে। তো এটা মনে হচ্ছে একটি প্যান্ট দিছে। সো এই হচ্ছে প্যান্ট, যেটা মূলত একটি মেয়েদের প্যান্ট, যেটা আমাদের কোনো কাজে লাগবে না সেরকমের একটি প্যান্ট দিছে। প্যান্ট বা অন্য কিছু হইতে পারে, নাম আমি ঠিক জানি না। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। 60 টাকায় আমরা একটি ইয়ারফোন আর একটি প্যান্ট পেয়েছি। তো আপনারা কি পেয়েছেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।